নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে আমি জ্বর সর্দিতে আতঙ্কিত না হয়ে অযথা ফেলে না রেখে ডাক্তারের পরামর্শ প্রয়োজন এটা নিয়ে আলোচনা করব। ডক্টর সাজেশন ইজ নেসেসারি ডিউরিং কাফ অ্যান্ড ফিভার উইদাউট ফিয়ার। শীতের পড়ার সঙ্গে সঙ্গে এবং অতিমারির আবহে, করোনার যে অতিমারি চলছে, এই আবহে আমাদের অল্প বিস্তর সবারই শীতের প্রকোপে হালকা হাঁচি, কাশি, সর্দি, জ্বর, গলা খিচখিচ করা অসুবিধাগুলো থেকেই যায়। আমরা একদিন দুদিন নিজেরা গার্গল করে যে কোনো ওষুধের দোকানে বলে ওষুধ খেয়ে অনেক সময় আমরা কাটিয়ে দিই। কিন্তু যদি সেটা দেখা যায় যে 2-3 দিনের বেশি লিঙ্গার করছে এবং কষ্টটা বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু অযথা বাড়িতে বসে না থাকে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করা উচিত। তার কারণ হচ্ছে আমরা নিজেরা জানতে পারবো না এটা ডেঙ্গু না সাধারণ সর্দি কাশি না প্লুরিসি বা টিবি অথবা কোভিড-19। ক্লিনিক্যাল আই ছাড়া যেমন বোঝা যায় না, সেরকম প্যাথোলজিক্যাল টেস্ট করেও দেখা হয়। যদি দেখা যায় যে প্যাথোলজিক্যাল টেস্টের পরে এবং ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনের পরে এটা ডেঙ্গু হয়েছে, তাহলে তার চিকিৎসা সেভাবে হবে। সাধারণ সর্দি কাশি হলে তার চিকিৎসা সেইভাবে হবে। এবং যদি দেখা যায় যে অতিমারি কোভিড হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের সুপরামর্শ নিয়ে 2 সপ্তাহ আলাদা থেকে দূরত্ব বজায় রেখে সাবধানতা অবলম্বন করে সুচিকিৎসা নিলে অবশ্যই আমরা সেরে যাব। কাজে অযথা জ্বর সর্দি হয়েছে বলে হালকা গা খিচখিচ করছে বা হালকা জ্বর আছে, নাকে গন্ধ পাচ্ছি না, জিভে স্বাদ পাচ্ছি না মনে করে সেটা যেন আমরা অযথা এড়িয়ে না যাই। আবার এই নাকে গন্ধ না পাওয়া, জিভে না স্বাদ পাওয়ার কারণে আমাদের যে কোভিড বা করোনা হয়ে গেছে, এটাও ভয় পাওয়ার কোনো কারণ নেই। ডাক্তারবাবুর কাছে গেলেই তিনি পরীক্ষা নিরীক্ষা করে তিনি বলে দেবেন এটা সেটা নয়, বা হয়েছে হলেও যেমন তার প্রতিবিধান আছে, আর না হলে তো তার যেটা হয়েছে তার চিকিৎসা আপনাকে করানো প্রয়োজন। কাজে বারবার বলা হচ্ছে হালকা জ্বর সর্দি কাশি হলে অযথা আতঙ্কিত না হয়ে ডাক্তারবাবুর সুপরামর্শ গ্রহণ করে আপনারা সুস্থ থাকুন। অযথা আতঙ্কিত হয়ে নিজেদের বিপদ ডেকে না এনে হঠাৎ করে বড় কোনো রোগের সম্মুখীন না হতে হয়। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।